আমি তো প্রেমে পড়িনি। প্রেম আমার উপর ঢুস করে পড়েছে। আরে আমি তো পাগল হইনি রে, প্রেম আমাকে পাগল করেছে। আমি তো প্রেমে পড়িনি। উ এই কেজা, দাঁড়া দাঁড়া বেটা। কি রে, কি হয়েছে? এত চিল্লাচ্ছিস কেন? আরে বেটা ওই দেখ, খেজুরের রস। তুই জানিস এই খেজুর গাছ কার? যার হয় হোক, এত ভয় পাচ্ছিস কেন? আমার চুপচাপ রস খেয়ে টুপ করে পালিয়ে যাব। বাঘারে, এ গাছ পাগলা বুড়োর। বুড়োকে তো চিনিস, টের পেলে না যেখান থেকে পাবে আমাদের ধরে এনে কিন্তু আচ্ছা মতন ঠেকাবে। কেদারে, তুই অনেক ভীতু। শীতের সময় যদি খেজুরের রস না খেতে পারি তাহলে শীতের আসন মজাটাই তো পাবো না রে। বাঘা শোন, তোর ইচ্ছে হলে তুই খা, মন ভরে খা, আমি তোর সাথে নাই। ওরে ভীতু ডিম রে, ঠিক আছে তুই থাক, আমি খেয়ে আসি। এই বাঘা, তাড়াতাড়ি কর, বুড়ো কিন্তু চলে আসবে। বুড়ো চলে আসবে? এই দেখ, বুড়ো চলে এসেছে। ওরে বাবা, বুড়ো! এই বুড়ো, আমি কিচ্ছু করিনি। আমি কিন্তু তোমার গাছের রস খাইনি। এই বাঘা, আমাকে বাঁচা। ওরে বাবা রে, পাগলা বুড়ো চলে এসেছে, আমি পালাই। কেদারে, মাপ করে দিস, আমি গেলাম। বাঘা, এই বাঘা, এই বেঈমান, দাঁড়া। তোর সাথেরটা তো তোকে রেখে পালালো, এবার তোর কি হবে রে কেজা? আমার গাছের রস চুরি করে খেতে এসেছিস কোন সাহসে? বিশ্বাস করো পাগলা বুড়ো, আমি তোমার গাছের রস খাইনি, ওই বাঘা একাই খেয়েছে। তাহলে তুই খাসনি কেন? বাঘের বাচ্চার সাথে শক্তিতে পারিসনি বুঝি, তাই সিরিয়ালে পেছনে পড়ে গিয়েছিস। আর এই পাগলা বুড়ো, কি রে পাগলা বুড়ো? আমি পাগল তবে রে? এই বুড়ো, তোমার পায়ে পড়ি, বিশ্বাস করো আমি তোমার খেজুরের রস খাইনি। এমনকি বাঘাকেও আমি অনেকবার নিষেধ করেছি তোমার খেজুরের রস খেতে। ছেড়ে দাও বুড়ো, আমাকে ছেড়ে দাও। ছেড়ে দেব? ওকে, ছেড়ে দেব, তুই যদি বাঘাকে আমার কাছে নিয়ে আসতে পারিস। পারবি? কি? বাঘাকে? না পারলে আমি তোকে ছাড়বো না। তুই রস না খেলেও তুই বাঘাকে আমার খেজুর গাছের রস চুরি করতে সাহায্য করেছিস, তাই আমি তো তোকে ছাড়বো না। আমি তোকে আমার খেজুর গাছের সাথে বেঁধে রাখবো। না না বুড়ো, আমি যেভাবেই হোক বাঘাকে নিয়ে আসবো। তুমি আমাকে 2 দিন সময় দাও প্লিজ বুড়ো, প্রমিস করছি বুড়ো, আমি বাঘাকে নিয়ে আসবো। কিরে বেঈমান, তোর মতন বন্ধু আমার দরকার নেই। কি রে দোস্ত, রেগে আছিস? আরে বুড়োর কি বা করবে সেটা আমি জানি, তাই তখন তোকে রেখে পালিয়েছিলাম। রাগ করিস না দোস্ত, প্লিজ। তো রাগ করব না, ঠিক আছে রাগ করব না, যদি তুই আমার জন্য কিছু করিস। কি করতে হবে? কাল তুই খেজুরের রস খেয়েছিস আর আমি খেয়েছি পাগলা বুড়োর কান্ডলা, তাই আজ তুই পাহারা দিবি, তারপর আমি বুড়োর খেজুরের রস খাবো। কি রে কাজা, তুই কি আজ আমাকে মার খাওয়ানোর প্ল্যান করেছিস? তোর মতলব তো ভালো মনে হচ্ছে না রে। কি রে, ভয় পাচ্ছিস? তুই না বাঘের বাচ্চা, তাহলে তুই ভয় পাচ্ছিস কেন? ওই পাগলা শিয়াল, ও তো বুড়ো, সে কি তোর কিছু করতে পারবে? আচ্ছা তুই পিনচিং করিস না, চল আমি আছি তোর সাথে। ঠিক আছে চল, দেখি কতক্ষণ থাকিস আমার সাথে।
এসেছি খেজুর গাছের কাছে। আমি এখানেই দাঁড়ালাম, যা তুই এবার খেজুর গাছের রস খেয়ে আয়। ঠিক আছে, দাঁড়িয়ে থাকিস এখানে, আমি কিন্তু যাচ্ছি। বাঘা, একবার পিছনে তাকিয়ে দেখ। মানে? আরে বেটা, তোর পিছনে ঘুরে একবার দেখ না। হ্যাঁ, পাগলা বুড়ো, কি রে কাজা? আমি পাগলা বুড়ো? আমার গাছের রস চুরি করে খাস, আমাকে আবার পাগলা বুড়ো বলিস? তোকে তো আজ আর ছাড়ছি না রে, খেজুর গাছের সাথে বেঁধে রাখবো, দেখি কত রস খেতে পারিস। এই বুড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ। এই বুড়ো, বুড়ো, এই কাজা, কাজটা ভালো করলি না, আমি তোকে ছাড়বো না রে। কাজার বাচ্চা কাজা, আমি তোকে ছাড়বো না। আগে তো পাগলা বুড়োর হাত থেকে ছাড়া পা, তারপর আমাকে দেখিস। ওরে শয়তান, তুইও আমাকে পাগলা বুড়ো বলিস? আজ তো তোকেও ছাড়বো না, দাঁড়া আমি আসছি। ওরে, পাগলা বুড়ো খেপেছে রে, ভালোই ভালোই পালাই, পালাই পালাই পালাই। ওরে কাজা, কেজলু দোস্ত, আমাকে নিয়ে যা। দাঁড়া কাজা, যাস নে। এই কাজা দোস্ত, দাঁড়া দোস্ত, এই কাজার বাচ্চা কাজা। আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর ঢুস করে পড়েছে। আরে আমি তো পাগল হইনি রে, প্রেম আমাকে পাগল করেছে। আমি তো প্রেমে পড়িনি। কিরে বন্ধু, প্রেমের গান গাইছিস যে? মনে খুব রং লেগেছে মনে হচ্ছে। আর বলিস না রে বন্ধু, যা দেখেছি এমন সুন্দরী আমি আমার জীবনে দেখিনি। কি সুন্দর চোখ, কি সুন্দর তার নাক। কি বলিস? তোর মাথা খারাপ করার মতো এমন সুন্দরী শিয়ালনি এই জঙ্গলে আছে? কই, আমার তো চোখে পড়লো না। দোস্ত, চোখ থাকলে তো তুই দেখবি। চোখ যেন তার পদ্ম পাতা, রংধনু তার ঠোঁটে, গোলাপ রাঙা অঙ্গ যে তার। বেটা থাম, এমন সুন্দরী মেয়ে তুই একা একা দেখলেই হবে? আমাকেও দেখা বন্ধু। তুইও দেখবি? তাহলে চল বন্ধু, তোকে এখনই দেখিয়ে নিয়ে আসি। তোর উছিলায় আমারও আরেকবার দেখা হবে রে আজকে। টুটুং টুটুং তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না তোমাকে দেখতে আমি আসতেছি। টিডিং টিডিং। কিরে মোকলেস, কোথায় তোর সুন্দরী? এই নদীর ধারে এনে জোপের ভেতর লুকিয়ে আছি আমরা বেটা। বন্ধু, কিছুক্ষণ অপেক্ষা কর, এখানেই দেখেছিলাম আমার সখীকে। দারুণ কিছু দেখতে হলে একটু ধৈর্য তো ধরতেই হবে বন্ধু। এই বেটা চুপ, ওই দেখ আমার সখী চলে এসেছে। কোথায়? ও, কিন্তু ও তো ঘোমটা দেয়া, চেহারা তো কিছুই দেখা যাচ্ছে না। চল কাছে গিয়ে দেখি। এই থাম, কাছে যাব না রে দোস্ত, কাছে যেতে আমার ভয় লাগে। দূর থেকেই দেখি খুব শান্তি লাগে। ধুর বেটা, পাগলের সুখ মনে মনে। শিয়ালনির চেহারা কেমন, কণ্ঠ কেমন, কালো না ফর্সা, এসব দেখতে হবে না। এক ঘোমটা দেখেই তুমি চান্দু পাগল হয়ে আছো। না রে দোস্ত, ওর ঘোমটার ভেতর দিয়েও ওর মুখটা আমি ঠিকই দেখতে পাই। ওরে আমার মজনু রে, লাইলির চেহারাই ঠিক মতো দেখতে পারলি না, আর তার জন্য পাগল হয়ে আছিস। তা এখানে বসে থাকবি নাকি সামনে যাবি? যদি বসে থাকতে ইচ্ছে হয় তুই বস, আমি গিয়ে তোর লাইলিকে দেখে আসি। না রে দোস্ত, প্লিজ আজ না,
আমি ওকে এভাবে দেখেই খুব শান্তি পাই। তুই প্লিজ আমার শান্তিটা নষ্ট করিস না, তোর কাছে অনুরোধ করছি দোস্ত। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুই বসে বসে তোর লাইলির ঘুমটা দেখতে থাক। হ্যাঁ, আপনি এখানে? কে তুমি? এখানে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছো কেন? কে? আমি আমি মোকলেস। আমি মানে আমি আমি বলো, তুমি এখানে লুকিয়ে আমাকে দেখছো কেন? বদমতলব আছে তোমার? না না না, আসলে তোমাকে দূর থেকে দেখেই আমার খুব ভালো লেগেছে। আমি তোমাকে ভালোবাসি সুন্দরী। ভালোবাসো? তুমি তো এখনো আমার চেহারাই দেখোনি, আর বলছো ভালোবাসো? যত সব ফালতু কোথাকার। এক্ষুনি যাও এখান থেকে, নইলে কিন্তু ভালো হবে না। বিশ্বাস করো শিয়ালনি, আমি সত্যিই তোমাকে ভালোবাসি, অনেক পছন্দ করি। তুমি সত্যিকারের দেখতে যেমনই হও না কেন, তাতে আমার কিছু যায় আসে না। কি? আচ্ছা, এই দেখ, আমি ভূত শিয়ালনি। এখন বল, বল ভালোবাসিস? ভূত? আমি দুঃখিত শিয়ালনি, আমাকে মাফ করে দাও। কেন রে, দুঃখিত কেন? তুই না আমাকে ভালোবাসিস? আয় আয়, আমার কাছে আয়, আয়। শিয়ালনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি সত্যি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি, বিশ্বাস করো। ভয় পাচ্ছিস? তুই না আমাকে ভালোবাসিস? দেখো শিয়ালনি, আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি। তুমি যে আমাকে মারবে না সেটা আমি বুঝতে পারছি, কিন্তু কি চাও আমার কাছে বলো। আমি চাই তুই যে কোনো ভাবে বাঘকে এখানে নিয়ে আসবি, ব্যাস এইটুকু তুই কাজ কর। খবরদার আমার কথা বলিস না, তাহলে বাঘ কিন্তু আসবে না। ঠিক আছে, আমি বাঘকে নিয়ে আসব, কিন্তু কেন সেটা তো বলো। আগে নিয়ে আয়, তখনই জানতে পারবি। ঠিক আছে, আমি যাচ্ছি বাঘকে নিয়ে আসতে, বাঘকে নিয়ে তবেই আসবো। কিরে মোকলেস, তোর হরিণ কোথায়? তুই না বললি বড় একটা হরিণ আছে, তুই শিকার করতে একা একা পারবি না, তাই আমার সাহায্য দরকার। তা তোর হরিণ কোথায়? আরে মামা, আসো না, এই তো প্রায় চলেই এসেছি। হ্যাঁ, দারুণ সরস, তুই আমাকে এখানে এনে খুব ভালো করেছিস রে মোকলেস। ওরে বাবা রে, কোথায় পালাচ্ছিস রে বাঘ? খুব ভয় লাগছে। শিয়ালনি রে, আমাকে ক্ষমা করে দে, আমাকে ক্ষমা করে দে, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দে, আমাকে ক্ষমা করে দে। ক্ষমা? তোকে কোনোদিন না। তুই সামান্য একটু মাংস চুরির জন্য আমার ছেলেকে মেরে ফেলেছিস। আমি ধরতে গিয়েছি, তুই আমাকেও মেরে ফেলেছিস। তোকে মারার জন্যই আমি অপেক্ষা করছি। তোর ওপর প্রতিশোধ নিতেই আমার মুক্তি হবে। না না,
ছেড়ে দাও, ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আহ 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 ও তোমার মনটা খুব ভালো মোকলেস, তুমি ভালো থেকো, আমি আসি। আমি দুঃখিত শিয়ালনি, তোমার এত বড় কষ্টের কথা আমি জানতাম না, তবে তোমার সাহায্য করতে পেরেছি সেজন্য খুব ভালো লাগছে। এখন তুমি কি করবে? এখন আমি মুক্ত, আমি আমার ছেলের কাছে চলে যাচ্ছি মোকলেস। যদি কখনো প্রয়োজন হয়, কোনো বিপদে পড়ো, আমার সাহায্য লাগে, আমাকে স্মরণ করো, আমি চলে আসব। ভালো থেকো মোকলেস, ভালো থেকো। শিয়ালনি, দাঁড়াও দাঁড়াও শিয়ালনি, ভালো থেকো শিয়ালনি।